আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইয়ারা, আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজকে এক ভাই আমার কাছে একটি বাটন ফোন নিয়ে আসছে। এই ফোনটি খোলা অবস্থায় নিয়ে আসছে। সে একজন টেকনিশিয়ান ভাইকে দেখাইছিল, সে আসলে কাজটি করে দিতে পারেনি। তো কাজটি আজকে আমরা করব, দেখবেন। এই ফোনটি এরকম খোলা অবস্থায় আমি পাইছি, আমার কাছে সে এরকম খোলা অবস্থায় নিয়ে এসেছে। তো এই ফোনটি আপনার এই যে উপরে কিপ্যাডটাও নাই, এটা আমরা লাগাই দিব, কিন্তু সে বিল নিয়ে বাঁধাবে না বলছে, সে ফোনটি ঠিক করে নেবে। তো ফোনটির অবস্থা আমরা দেখি, মিটার দিয়ে মাপ দিয়ে দেখি। আপনার ফোনটি ফুল শর্ট অবস্থায় আছে। দেখুন, আপনারা শব্দ অবশ্যই শুনতে পাবেন মিটারের। দেখুন, এই যে এটা ফুল শর্ট। তো এই ফোনটি আমরা কিভাবে কাজ করব, আর ওই টেকনিশিয়ান ভাই কি কারণে এটি করতে পারলো না, এই বিষয়ে একটু বোঝাবো। এই ফোনটি ফুল শর্ট অবস্থায় আছে। যখন আপনার এই ফোনের এই ব্যাটারির মাথাটা আপনার এইভাবে কানেক্ট থাকে, তখন এই শর্টটা আপনার হয়ে যায়, যার কারণে এই ফোনটি চালু করতে পারছিল না। তবে আজকে আমরা ফুল শর্ট ভাঙবো। এটা পাওয়ার সাপ্লাই দিয়ে করা যেতে পারে, আবার আপনার এরকম একটি ব্যাটারির মাধ্যমে করা যেতে পারে। তো আজকে আমরা এই ব্যাটারি দিয়ে এই ফুল শর্টটা ভাঙবো। তো কীভাবে এই কাজটি করি, এদিকে একটু দেখুন। আমরা পজিটিভ লাইনে এই যে এই লাল এটি দিয়ে দিব এবং এটি গ্রাউন্ডে টাচ করব। এটা হচ্ছে মাইনাস লাইন, গ্রাউন্ডে টাচ করব। দেখুন, দেখুন, এই পাঁচটি মনে হচ্ছে শর্ট। এটা এতে ধোঁয়া উঠতেছে। এটা থেকে ধোঁয়া উঠতেছে, এটা অনেক গরম, মনে হচ্ছে হাতই পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো পাঁচটি দেখেন এই গরম, দেখুন এখানে হাত লাগাতে এটা উঠে গেছে। তো দেখবো আমরা গ্রাউন্ডে এটি লাগিয়ে দিচ্ছি ঢালাই দিয়ে, দেখি এখন ফোনটি চালু হচ্ছে কিনা। দেখুন, এই ফোনটি কিন্তু চালু হয়ে গেছে, তারটা খুলে গেল। আচ্ছা, আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখাই। আর এই ফোনটি এখন মিটারের কি অবস্থা দেখি। দেখুন, একদিকে বিপ দিবে, একদিকে দিবে না। দেখুন, এখন কোনো শর্ট নাই, ফোনটি আসলে কোনো শর্টই নাই। তো আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখি একটু এটি ফোনটি ফুল চালু হয় কি না। দেখুন, ফোনটি চালু হয়ে গেছে। দেখুন, সব বাটনেই মোটামুটি কাজ করছে, ফোনটি লক হয়ে গেছে। তো বাটন সেটের হোক আর টাচ সেট হোক, আপনার ফুল শট যদি হয়, আপনারা এরকম একটি ঢালাই ব্যাটারি নেবেন। এই ঢালাই ব্যাটারিগুলো একটু পাওয়ারফুল হয়, এটা লিথিয়াম ব্যাটারি। তো এখানে আপনি সার্কিট বাদ দিয়ে, সার্কিটটা নেবেন না, সার্কিট বাদ দিয়ে এই যেখানে ডাইরেক্ট যে লাইনগুলো আপনার সার্কিটের সাথে সংযুক্ত হয়, এর সাথে আপনি প্লাস প্লাসে মাইনাস মাইনাসে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এই পজিটিভ পজিটিভ নেগেটিভে নেগেটিভ দিয়ে দিবেন। দেখবেন ফুল শটটি যেখানে আছে সেই পার্টসটি গরম হয়ে ফুলে যাচ্ছে, আপনার অনেক ধোঁয়া বের হবে আর এটা গরম হবে।
তো ফুল শট যদি হয় তাহলে আপনারা এই ফোনগুলো এইভাবেই কাজ করবেন, এই ব্যাটারি দিয়ে আপনার হচ্ছে এইভাবে কাজ করবেন, তাহলে এই কাজগুলো 100% হয়ে যাবে। এই ফোনগুলো ব্যাক আসবে না। এই শটগুলো আপনার আসলে হয় কি, এই পাওয়ার সাপ্লাই এটা আসলে করতে পারে না, পাওয়ার সাপ্লাই নিজেই ফুল শট হয়ে যায়, যার কারণে এই ব্যাটারি ভালো এম্পিয়ারের একটা ব্যাটারি নিয়ে আপনি এইভাবে কাজ করতে পারবেন। তো ভাইরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ ভাইরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।